কুলিক পক্ষীনিবাস পরিযায়ী পাখিদের আস্তানা। এশিয়ার বৃহত্তম ওপেন বিল স্টর্ক কলোনির তকমা পেয়েছে এই কুলিক। সারা বছর হাজার হাজার দেশি ও পরিযায়ী পাখিদের কলকাকলি শোনা যায় এই কুলিক অভয়ারণ্যে। আর তার টানেই উত্তরবঙ্গ পর্যটনের অন্যতম হটস্পট কুলিক ফরেস্ট। ভিড় জমান পর্যটকরা। সমীক্ষা বলছে, গত বছর রায়গঞ্জ কুলিক পাখিরালয়ে মোট পরিযায়ী পাখি এসেছিল 99,393টি। তার আগের বছর অর্থাৎ 2021 সাল নাগাদ সংখ্যাটা ছিল 98,739। আর এবছর প্রতি বছরের মতো এবছরেও উত্তর দিনাজপুর জেলার সদর শহর রায়গঞ্জের কুলিক পক্ষীনিবাসে শুরু হয় পাখি গণনার কাজ, যেখানে বন দপ্তরের আধিকারিকদের উপস্থিতি ছাড়াও 5টি সংস্থা উপস্থিত ছিল। প্রত্যেক বছর মে মাসের শেষের দিকে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি উড়ে আসে এখানে। নাইট হেরেন, ওপেন বিল, কর্মরেন্ট, ইগ্রেট এই 4 প্রজাতির টানেই পর্যটকের ভিড় জমে এখানে। এ বিষয়ে রায়গঞ্জ কুলিক বনাঞ্চলের রেঞ্জার প্রমিকা লামা জানান, প্রসেসটা আপনার এটাই আছে, ডাইরেক্ট সাইটিংয়ের থেকে প্রসেস তো আছে, মেথডোলজি। তো ডাইরেক্ট অবজারভেশন করে ডাইরেক্ট সাইটিং করে আপনার ট্রি মার্কিং তো অলরেডি করাই আছে। তো ট্রি মার্কিং দিবে, তারপরে ওই ট্রি মার্কিংয়ে আপনার কত নেস্ট আছে ওই হিসাবে, আর অবজারভেশন হিসাবে কোনটা পাখি আছে ওই হিসাবে কাউন্টিংটা চলবে। মা বাবা 2 ছানা বাসা প্রতি এভাবেই চলে গণনা। তবে এবছর প্রকৃতিও বিরূপ। রায়গঞ্জে বৃষ্টিপাত হয়নি বললেই চলে, পাখিরাও সেভাবে আসেনি। আর সেই জন্যে এবছর পাখির সংখ্যা গত 2 বছরের রেকর্ড ছাপিয়ে যাবে কিনা সেই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে এখনো পর্যন্ত কর্মরেন্ট এবং ইগ্রেট পাখির সংখ্যা ভালোই রয়েছে বলে জানিয়েছে বন দপ্তর। উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিজনেস প্রাইম নিউজ।